नमस्कार आपनारा देखें जेलार एक नम्बर अनलाइन और टीवी चैनल बीरभूम आरसी टीवी आपनादेर संगे आमी सुभाषी शुरू करछि आजकेर संबाद विस्तारित संबादे जावार आगे देखे नेब संबाद शिरोनाम। रेलेर काजकर्म खतिए देखते एलेन पूर्व रेलेर मैनेजार सिउड़ीते काकरतला थानाय आग्नेयास्त्र सह युवक ग्रेप्तार दुबराजपुर रेल स्टेशन परिदर्शन करलें पूर्व रेलेर मैनेजार बोलपुरे तृणमूल कांग्रेसेर कोर कमिटीर विशेष बैठक बीजेपीर विशेष सांगठनिक सभा अनुष्ठित हलो बोलपुरे अवैध पोस्त चाष रुखते विशेष अभियान दुबराजपुरे एबार संवाद विस्तारित पूर्व रेलर जेनारेल मैनेजार अरुण आरोराज सोमवार 5 डिसेम्बर सिउड़ी रेलवे स्टेशन आसें रेलर विभिन्न काजकर्म खतिए देखार जन्नो तीन दिन सिउड़ीते आसार पर ही देखा जाए तृणमूल कांग्रेसेर प्रतिनिधिरा एवं सिउड़ी व्यवसायी वेलफेयर सोसाइटिर प्रतिनिधिरा तार सामने बेस किछु दाबी दावा निये स्मारकलिपि जमा दें तादेर तरफ थेके स्मारकलिपि जमा दिए जे सकल दाबी दावा रखा होयेछे सेगुलिर मध्ये उल्लेखयोग्य हलो द्रुत हाटजन बाजार रेल ओभारब्रिज निर्माणेर काज शेष करते हबे এছাড়াও 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে সকল ট্রেন ছাড়া হয় সেগুলি যেন 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ার ব্যবস্থা করা হয় অথবা অন্য কোনো বিকল্পে ব্যবস্থা গ্রহণ করা হয় পাশাপাশি দূরপাল্লা যে সকল ট্রেন আগে সিউড়িতে স্টপেজ দিত অথচ এখন দেয় না সেগুলিকে পুনরায় স্টপেজ দেওয়ার ব্যবস্থা করা শহরের ব্যবসায়ী এবং সাধারণ মানুষের কথা ভেবে এই সকল দাবি দেওয়া রাখা হয়েছে বলে জানানো হয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি এবং ব্যবসায়ীদের তরফ থেকে এই সকল দাবি দেওয়ার পরিপ্রেক্ষিতে জেনারেল ম্যানেজার অরুণ আরোরা জানান রেল ওভারব্রিজ নির্মাণের কাজ দ্রুত করার ব্যবস্থা করা হচ্ছে এবং অন্যান্য যে সকল দাবি দেওয়া রয়েছে সেগুলিও গুরুত্ব সহকারে দেখা হবে এদিন তিনি আরো জানান অলমোস্ট 6 মিলিয়ন টন জ্যাদা কর গয়ে হ্যায় পিছলে সাল সে 6 মিলিয়ন টন और पैसेंजर ट्रैफिक इतना बढ़ता जा रहा है जबरदस्त एक इम्प्रूवमेंट हुआ है हमारा रेवेन्यू टोटल ग्रॉस रेवेन्यू हाईएस्ट एवर हो गया है सेफ्टी रिकॉर्ड हमारा सबसे बढ़िया है जोनल रेलवे में इंफ्रास्ट्रक्चर डेवलपमेंट में इतने सारे प्रोजेक्ट्स आपके कमीशन होते जा रहे हैं एक के बाद एक रिसेंट वन वॉज योर थर्ड लाइन बरियोपुर एंड चंदनपुर वो कंप्लीट हो गया प्रोजेक्ट सुपर क्रिटिकल प्रोजेक्ट था सिउड़ी हरजन बाजार रेलवे क्रॉसिंग को लेकर बहुत राजनीति हो रही है क्या कहना है आपका इस पर ये कौन सी वाली यही वाली आरओबी वाली आरओबी वाली ना उसके अंदर तो देखो हम लोग बिल्कुल क्लियर हैं आरओबी बनना चाहिए आरओबी का काम धीरे चल रहा था जब वो धीरे चल रहा था काम तो हमारे पास पब्लिक रिप्रेजेंटेटिव्स की कंप्लेंट्स आई हमने उसको नोटिस दिया कॉन्ट्रैक्टर को कॉन्ट्रैक्टर ने फिर भी हमारी बात नहीं सुनी हमने उसको टर्मिनेट कर दिया कॉन्ट्रैक्टर चला गया हाईकोर्ट हाईकोर्ट से स्टे मिल गया अब हम लोग हाईकोर्ट के सामने अपनी प्रेयर रख रहे हैं कि ये पब्लिक इंटरेस्ट में है पब्लिक एमेनिटी है हमारे को आप डायरेक्शन जल्दी से जल्दी दीजिए या इधर या उधर अगर उसी से करवाना है तो टाइम बाउंड मैनर में उसको डायरेक्शन दीजिए काम कर दे और अगर हमारे को कहना है कि आप करा लीजिए तो हमारे को बताइए हम दूसरे कॉन्ट्रैक्टर से करा लेते हैं तो ये পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয় শহরের যে বাসিন্দাদের রেল নিয়ে যে সমস্যা আছে রেল ওভারব্রিজ আজ মাননীয় জিএম সাহেব আজ ইস্টার্ন রেলওয়ে তিনি এসেছিলেন তার কাছে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে দাবি দেওয়া আছে তার মধ্যে 1 নম্বর হচ্ছে ফ্লাইওভারের কাজটা দীর্ঘদিন হরজনবাজার রেলগেট সেটা বন্ধ আছে সেটা যাতে খুব তাড়াতাড়ি শেষ করা যায় তার জন্য তাকে অনুরোধ করা হয়েছে 2 নম্বর হচ্ছে এখানে যাত্রীদের 3 নম্বরে যারা হাওড়া শিয়ালদা যাওয়ার যে ট্রেনগুলো ছাড়ে সেই ট্রেনগুলো 3 নম্বর থেকে ছাড়ার ফলে বহু যাত্রীর এখানে ট্রেন ধরতে অসুবিধা হয় সেটা আমরা 1 নম্বর থেকে ছাড়া অথবা লিফট বা এসকেলেটরের ব্যবস্থা করার জন্য একটা আবেদন করলাম 3 নম্বর হচ্ছে এখানে অনেক ট্রেন বাইপাস হয়ে বেরিয়ে যায় যেমন হাওড়া দীঘা তার মধ্যে বনাঞ্চল যখন আগে দাঁড়াতো এখন দাঁড়ায় না স্টপেজ দেয় না সেইগুলো যশবন্তপুর এইগুলো যাতে স্টপেজ দেওয়া হয় তার জন্য তার কাছে আবেদন করেছি আমরা হ্যাঁ যশবন্তপুর আছে তার মধ্যে একটা 3 নম্বর আমরা বললাম
যে যে মেমু প্যাসেঞ্জারটা যে এক্সপ্রেস যেটা দেওয়া হয়েছে শিয়ালদা পর্যন্ত তার কোচটা চেঞ্জ করা, তার কারণ হচ্ছে সেখানে বাথরুম নেই, যাত্রীদের খুব অসুবিধা হয় বিশেষ করে মহিলাদের। আমরা সেটাকে চেঞ্জ করে এবং সময় কমানোর জন্য সেটা যদি কটলাইন মধ্যে দিয়ে যাতায়াত করে তাহলে পরে খুব সুবিধা হয়, সেটাও আমরা আবেদন করেছি। পার্থ দাসের রিপোর্ট, বীরভূম আরসিটিভি সিউড়ি। কদমডাঙ্গা বাবুইজোর যাওয়ার রাস্তায় আবারও আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করল কাকরতলা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার 5ই ডিসেম্বর মাঝরাত্রে কদমডাঙ্গা বাবুইজোর যাওয়ার রাস্তায় আবারও আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা যায়, খয়রাসল ব্লকের কাকরতলা থানার বড়া গ্রামের বাসিন্দা শেখ শাহজাহান এদিন মাঝরাতে কদমডাঙ্গা থেকে বাবুইজোর যাওয়ার রাস্তায় গলন্দরা ব্রিজের কাছে ঘোরাফেরা করার সময় পুলিশ ওই যুবকের গতিবিধি সম্পর্কে জানতে পারার পরই অতর্কিতে তাকে ঘিরে ধরে তাকে পাকড়াও করে। তার কাছ থেকে একটি দেশি পিস্তল সহ এক রাউন্ড কার্তুজ উদ্ধার করে কাকরতলা থানার পুলিশ। অভিযুক্ত কাজ দুবরাজপুর আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, বীরভূম আরসিটিভি কাকরতলা। বীরভূমের দুবরাজপুর রেল স্টেশনে পরিদর্শনে আসেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরা। তিনি আজ সোমবার 5ই ডিসেম্বর দুবরাজপুর রেল স্টেশন পরিদর্শন করেন, পরে দুবরাজপুর রেল সুরক্ষা বাহিনীর ক্যাম্প ও রেলের কলোনি পরিদর্শন করেন। পাশাপাশি দুবরাজপুর রেল স্টেশনে উদ্বোধন করলেন একটি শিশু উদ্যান। তিনি রেলের বিভিন্ন কাজে বর্তমান কেন্দ্র সরকারের তৎপরতা নিয়ে ভূয়সী প্রশংসা করেন। তার কথায়, কেন্দ্র সরকার বর্তমানে রেলের বিভিন্ন কাজকর্মের জন্য বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করছে এবং তার থেকে উল্লেখযোগ্য হবে পশ্চিমবঙ্গের রেল ব্যবস্থা আরও উন্নত হবে বলে দাবি করছেন তিনি। অন্যদিকে জেনারেল ম্যানেজার অরুণ অরোরাকে কাছে পেয়ে দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা এবং DRUCC মেম্বার মির্জা শৌকত আলী দুবরাজপুরের জনগণের স্বার্থে বেশ কিছু দাবি দাওয়া তুলে দেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরার হাতে। এই সকল দাবি দাওয়া খতিয়ে দেখা হবে বলে জানান পূর্ব রেলের জেনারেল ম্যানেজার অরুণ অরোরা। এদিন তিনি আরও জানান, মহাপ্রবন্ধক GM का एক অ্যানুয়াল ইন্সপেকশন হতা হর ডিভিজন কাজ और उसमें वो एक सेक्शन सेलेक्ट करते हैं हेडक्वार्टर से। तो ये आसनसोल डिवीजन का आज था, तो आज में हम लोगों ने जो सेक्शन पकड़ा है वो कुनरी से शुरू करके और अप टिल अंडाल तक जाएंगे। हम लोग 65 किलोमीटर का सेक्शन है और उसके अंदर हम लोगों ने डिफरेंट स्टेशन पकड़े हुए हैं जो इम्पोर्टेंट हैं। जैसे अभी हम कुनरी से चले, फिर सुएरी पे रुके, फिर रास्ते में मेजर ब्रिज देखा, माइनर ब्रिज देखा, कर्व देखी, ठीक है, पूरा ट्रैक स्ट्रक्चर देखते हुए आ रहे हैं। अब जैसे यहाँ पर आ गए दुबराजपुर, अब यहाँ स्टेशन देखेंगे, स्टेशन के बाद कॉलोनी जाएंगे जो दुबराजपुर की कॉलोनी सेलेक्ट करी है, फिर उसके बाद इसी तरह से आगे जाते जाएंगे और लास्ट में अंडाल है। तो उस बहाने ये होता है कि एक बार जब एनुअल इंस्पेक्शन होता है तो वो सारा सेक्शन अपग्रेड हो जाता है, GM के आने से पहले ही अपग्रेड हो जाता है और जब आते हैं तो उसको देख लेते हैं। और जो कुछ गैप रह गए होते हैं, और कुछ जैसे आप पब्लिक रिप्रेजेंटेटिव्स आते हैं हमारे पास, जो इनकी जितनी भी रिप्रेजेंटेशन है अपनी कॉन्स्टिट्यूएंसी के लिए, वो डिस्कस हो जाती हैं और उसके ऊपर एक्शन हो जाता है। तो इसका पाशापाशी विधायक अनूप कुमार शाखा बोलें के दुबराजपुर स्टेशन पूर्व रेल जनरल मैनेजर अरुण अरोरा जी विजिट कर लें। তাকে আমরা দুবরাজপুর স্টেশনে চেন্নাই গুয়াহাটি যে আমাদের এক্সপ্রেস আছে, এছাড়া বনাঞ্চল এক্সপ্রেস সহ প্রায় একাধিক বিষয় নিয়ে আমরা তাকে লিখিতভাবে জানালাম, যাতে সেই বিষয়গুলো যথোপযুক্তভাবে ব্যবস্থা গ্রহণ করেন সাধারণ মানুষের স্বার্থে, নিত্য যাত্রীদের স্বার্থে। এটা আমাদের দীর্ঘদিনের বিষয়। অন্যদিকে DRUCC মেম্বার মির্জা শৌকত আলী বলেন, DRUCC মেম্বার সেই হিসাবে আমি আজকে GM সাহেবের সাথে মিট করলাম এবং দুবরাজপুর এলাকা সহ এই এলাকার বিভিন্ন যে স্টেশন রয়েছে তাদের আরও বেশি ডেভেলপমেন্ট করার জন্য এবং আমার দুবরাজপুরেও কিছু দাবি আছে, যেমন 3 নম্বর ওয়ার্ডের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে রাস্তাটা খাটাল অবধি রঞ্জন বাজারে যাচ্ছে সেটা একদম কাঁচা এবং সেখানে ড্রেন রাস্তা কিছু নেই, ইলেকট্রিফিকেশনও নেই। তার ডিমান্ড আমরা করলাম যে এখানে দুবরাজপুরে যে স্টেশন ফুটব্রিজ আছে সেই ফুটব্রিজে কোনো সেট নাই, বর্ষাকালে খুব অসুবিধা হয় প্যাসেঞ্জারদের, তার ডিমান্ড আমরা করলাম। লালটু মুখার্জির রিপোর্ট, বীরভূম আরসিটিভি দুবরাজপুর।
অনুব্রত মণ্ডলের পথ দেখানো পথে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে লড়বে তৃণমূল। গতকাল রবিবার 4 ডিসেম্বর বোলপুরে তৃণমূলের জেলার প্রধান দলীয় কার্যালয়ে জেলার কোর কমিটির বৈঠক শেষে জানান তৃণমূলের মুখপাত্র মলয় মুখোপাধ্যায়। বছর খুললেই পঞ্চায়েত নির্বাচন, অনুব্রতহীন বীরভূমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ের পর এই প্রথম বীরভূম জেলার তৃণমূলের জরুরি বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলার 10 জন বিধায়ক, বোলপুরের সাংসদ অসিত মাল, এছাড়াও জেলার ব্লক সভাপতি, সহ সভাপতি সহ জেলার 6টি পৌরসভার চেয়ারম্যান। অনুব্রতহীন বীরভূমে জেলার 4 বিধায়ক দল পরিচালনার দায়িত্ব পেয়েছেন। এদের মধ্যে রয়েছেন বোলপুরের তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, সিউড়ির বিধায়ক তথা জেলা পরিষদের সভাধিপতি বিকাশ রায়চৌধুরী, লাভপুরের বিধায়ক তথা জেলা পরিষদের মেন্টর অভিজিৎ সিনহা ও রামপুরহাটের বিধায়ক তথা বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়। এদিন জেলা তৃণমূলের কোর কমিটির বৈঠক শেষে দলের মুখপাত্র মলয় মুখোপাধ্যায় বলেন, ভুল হবে, আজকে মোটামুটি কোর কমিটির এক্সটেন্ডেড মিটিং হয়েছে। কোর কমিটির সকল সদস্যরা ছিলেন এবং তার সঙ্গে ব্লক সভাপতি, সহসভাপতি এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানরা ছিল। এইখানে আজকে মোটামুটি সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আগামী পঞ্চায়েত নির্বাচনে ব্লক সভাপতিকে নির্দেশ দেওয়া হয়েছে, তারা বুথে বুথে গিয়ে প্রার্থী ঠিক করুন এবং যাদের স্বচ্ছ ভাবমূর্তি আছে, যারা বিগত দিনে ভালো কাজ করেছে, যাদের সম্বন্ধে কোনো করাপশনের চার্জ নেই, সেই রকম প্রার্থী পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এইগুলো মোটামুটি দেখার জন্য বলা হয়েছে এবং আগামী দিনে সেই সমস্ত নামগুলো রাজ্য কমিটিতে পাঠানো হয়েছে। এমনি কোনো তালিকা তৈরি হয়েছে কারা দুর্নীতির সঙ্গে? না, এখনও সেরকম কোনো তালিকা তৈরি হয়নি, তবে প্রেসক্রাইব ফর্মে তাদেরকে এই সমস্ত ব্যাপারটা পর্যালোচনা করতে হবে এবং বুথে বুথে গিয়ে প্রার্থীদের নাম নিয়ে আলোচনা করতে হবে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বীরভূম আরসিটিভি বোলপুর। গতকাল রবিবার 4 ডিসেম্বর বোলপুর বেসরকারি হোটেলে ভারতীয় জনতা পার্টির বিশেষ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন বোলপুরের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ববৃন্দ। সভা শেষে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, তারা বাড়ি পায়নি, পানীয় জল পায়নি, কালকে যেমন শতাব্দীরাই ইয়েতে বড় ইয়ে সাইথিয়াতে হয়েছিল, মুখোমুখি হয়েছেন বিক্ষোভের মুখোমুখি। চোর চোর, তৃণমূলের সবাই চোর, মানুষ জানতে চাইছে শতাব্দীরাই হোক আর এমএলএ হোক যে কতটা চুরি করেছেন, কত ভাগ অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন। যে ভারত যুক্তরাষ্ট্র পরিকাঠামো রয়েছে, তাহলে ভারতবর্ষ কেন্দ্রশাসিত অঞ্চল কীভাবে মানে দাবিটা কি যুক্তিসম্মত? আপনার সেটা কেউ বলছেন, ভারতবর্ষের যুক্তরাষ্ট্র পরিকাঠামো নিয়ে আমরা এগিয়ে গেছি, কিন্তু এক দেশ এক নীতি ভালো আমরাও জানি, আমরা সুপ্রিম কোর্ট হাইকোর্টকে মান্যতা দিই, কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেভাবে অত্যাচার করছেন, সেই জন্য আমরা চাইছি যে এই রাজ্যের সরকারটাকে ভেঙে দেওয়া হোক, এটা দুর্নীতির সরকার। ডিসেম্বরে আমরা পিকনিক করি, ডিসেম্বরে আমরা আনন্দ উৎসব করি, মহাচোর ধরা পড়বে আর আমরা পিকনিক করবো, তাই ডিসেম্বরে মহাচোরটাকে মহাচোর তো আমাদের জানেন ধেড়ে হিন্দু রূপ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বলছি বীরভূম জেলার কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বীরভূম আরসিটিভি বোলপুর। দুবরাজপুর থানার যশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার যশপুর, পছিয়ারা, খোয়াজ, মোহাম্মদপুর সহ বিভিন্ন গ্রামে অবৈধ পোস্ত চাষ রুখতে দুবরাজপুর থানার পুলিশ ও আবগারি দপ্তর বিশেষ অভিযানে নামলেন আজ সোমবার 5 ডিসেম্বর। ওই এলাকার বিভিন্ন জমিতে পোস্ত চাষ করা হচ্ছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখলেন দুবরাজপুর থানার আধিকারিক ও আবগারি দপ্তর। প্রসঙ্গত উল্লেখ্য, দুবরাজপুর, খয়রাশোল সহ সম্পূর্ণ বীরভূম জেলা জুড়ে পোস্ত চাষ বন্ধ হয়েছে। গত কয়েকদিন আগে জেলা প্রশাসনে অবৈধ পোস্ত চাষ নিয়ে বৈঠক হয়েছে আর তারপরই এই মরশুমে প্রথম যশপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে অবৈধ পোস্ত চাষ রুখতে দুবরাজপুর থানার পুলিশ ও আবগারি দপ্তর বিশেষ অভিযানে নামলেন। প্রশাসনের লক্ষ্য একটাই, অবৈধ পোস্ত চাষ নির্মূল করা। লালটু মুখার্জির রিপোর্ট, বীরভূম আরসিটিভি দুবরাজপুর। আজকের সংবাদ এই পর্যন্ত, পরবর্তী সংবাদের জন্য চোখ রাখুন বীরভূম আরসিটিভির পর্দায়। নমস্কার।